হ্যালো। হ্যাঁ, এসি সার্ভিসিং সেন্টার। হ্যাঁ, আমি বিশ্বজিৎ নস্কর। কালকে ফোন করেছিলাম, আজকে বললেন যে সকাল সকাল লোক আসবে। এই তো 12টা বাজতে যায়, এখনো কেউ আসলো না। ও পাঠিয়েছেন, ঠিক আছে, ধন্যবাদ। কে? এসির লোক। ও আসুন আসুন, আমি ফোন করেছিলাম, আসুন। আচ্ছা চ তোরা চ, আমি জুতো খুলে যাচ্ছি। সাইডে কর। এখানে এসি আছে? এই এসি আছে। এই শীতকাল পড়েছে, ভাবছি আমার ইনডোর ভালো আছে, আউটডোরটা সার্ভিসিং করে আমি এখন তো এসিটা বন্ধ রাখবো। আচ্ছা, আবার সেই গরম পড়বে, তারপর চালাবো। শুধু সার্ভিসিং হবে? হ্যাঁ, সার্ভিসিং হবে। ঠিক আছে, করে দেবো। নিন, করুন। সুমন, যা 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 নিয়ে এসছিস যন্ত্রপাতি সব বার কর দেখি। ঠিক আছে ঠিক আছে। কোদাল? লাগে, আমাদের কাজে লাগে, ওই জন্য নিয়ে আসা। ঠিক আছে। এ তো ঘাস পরিষ্কার আর কুপাতে লাগে, এ আবার এসিতে কবে থেকে লাগবে? আমাদের লাগে। ও আচ্ছা আচ্ছা, কি জানি। ওই ধুলোগুলো পড়ে না, হুম। ওই কাচিয়ে ঝেড়ে নি। সুমন যা ওপরে ওঠ দেখি। देव टेपटा दे दो। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? ও টেপ মাপছে কেন? টেপ দিয়ে কি হবে? আরে কাকা, আমি যে জায়গাটায় উঠি না সেই জায়গাটায় আগে একবার মেপে নি, তারপরে আমি উঠি। আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম। নে নে, কাজ শুরু কর। দাঁড়াও দাদা, তোমার গ্যাসটা একবার চেক করে নি, বুঝলে? করো। আবে সালে, এই রে, এ কি চেক করার নামে ও সব গ্যাস বার করে দিচ্ছ? এই ধর ধর ধর, লিক হয়েছে লিক হয়েছে লিক হয়েছে। যা, এ মনে হয় সব গেল। এটা আটটা একটু আধটু ভুল হতেই পারে। কাজে একটু হয় কাকু এরকম। সব গ্যাস তো বার হয়ে গেল, আর তো ঠান্ডা হবে না। এবার গ্যাস- কি হবে উপায়? গ্যাস বেরিয়ে গেছে যেমন, তেমন আমরা গ্যাস ভরে দেবো। আমাদের কাছে সব স্টক আছে, আমরা চিন্তা নেই। ঠিক আছে, ওকে। বুঝলেন, গ্যাস আমাদের ভরাই সবসময় কাজে থাকে। এ তো স্যাবলনে রে। কি বলে, এটা এসির গ্যাস এসির গ্যাস? R22। আর ভাই দামি গ্যাস। না, ভরে দিলাম, হয়ে গেছে। যতটা গ্যাস ভরেছে তার বেশি ভরে দিয়েছি। চিন্তা নেই। একটু গ্রিস দিয়ে দিই। এই গ্রিস দিয়ে দিলাম মানে আপনার ওখান থেকে আর গ্যাসটা বের হবে না, বুঝতে পারলেন? এটা মিস্ত্রি আর দুটো খুঁজলেও পাবেন না। না, আমি এসির মিস্ত্রি এত দেখেছি, কোদাল হাতুড়ি নিয়ে মিস্ত্রি আমি খুব ওই কম যে বললাম, দেখেছি। এই যে ধুলো পড়ে, কে এখন তোমার ওই ওখান থেকে ঝুলে গিয়ে এ দিয়ে পরিষ্কার করবে? আমরা এরকম কোদাল নেবো, ঢোকাবো, এই দেখো তোমার ঝুল ফুল এলো। কত ঝুল এলো? হ্যাঁ, কত ময়লা হয়েছে এখানে। এই দেখো, কত ঝুল বেরোলো দেখো। পোকা পোকার ঘর। কোন মিস্ত্রি কাজ বন্ধ করেছে এরকম কাজ? আমরা যা করে দেবো না, চিন্তা নেই তোমার। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर? साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। ময়লা দেখো, আচ্ছা আচ্ছা, এই জন্য আমাদের কোদাল লাগে। এবার বুঝলেন তো? দে রেঞ্জ দে। তুমি কি ওদের হেড মিস্ত্রি? হ্যাঁ, ওরা হেল্পার আমার। এই জল নিয়ে তো।
এইটুনি বোতলের জল হয়ে যাবে? এই যে সব কাজ ও একাই করে দিয়েছে। ওইটুকুনি বোতলের জল বলছো যাতে আমি একটু ছিটিয়ে দেবো বলে, এই যে আসল কাজ তো এই করে দিয়েছে। কি জানি, আমি তো এই প্রথম এরকম মিস্ত্রি দেখছি। তুমি এসি চালাবে তো এখন বরফ পড়বে। স্নো স্নো নে জল। ব্যাস ব্যাস। কাকা ভাবছি হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছি, ও যা কাজ তো এই। আমরা বেশি কথা বলি না কাস্টমারদের সঙ্গে, আমরা কাজ করে বেরিয়ে যাই, বুঝলে তো। তাও তোমার সঙ্গে, তোমাকে ভালো মনে হলো বলে তোমার সঙ্গে একটু গল্প করছি। এই যে নাইসিল পাউডার। এসিতে নাইসিল পাউডার কি হবে? পুরো একদম ঘর ঠান্ডা করে দেবে। বরফের চাই বেরোবে বল, হ্যাঁ বরফের চাই। এটা কি হচ্ছে? যেটা বোঝেন না কেন ফালতু কথা বলেন, এই জন্যই আমি কোনো মালিক থাকলে আমি করি না, কাজ বাজ করি না। আমরা তো সার্ভিস কাজ করতে এসেছি, আমাদের কত ব্যস্ত হচ্ছেন কেন? আপনার কি এসি ভেঙে পড়ে যাচ্ছে? এই যা করে দেবো, 1 বছর আর হাত দিতে হবে না। এটা আবার কি? এটা তো মনে হচ্ছে খৈনির ডিব্বা। খনির ডিব্বা। এ আবার কি কাজে লাগবে? সব কি তোমার ওখানে লাগালে হবে? আমাদের ভেতরে কিছু লাগাতে হবে। কাজ শেষ, টাকা বার করুন। জব করে টাকা আনুন। কত টাকা? সুমন অ্যামাউন্টটা বলে দাও। 500? না 5000 লাগবে। 5000? কাজের কোনো ইয়ে নেই? 5000 মেরে একদম তো। এই মালপত্র গোছা, আমাদের বোকা হলে পেয়েছি। বেরো, কিচ্ছু পয়সা হবে না, বেরো। 12 ঘাটের জল খেয়ে পুরো শিব সেজে বসে আছি, ভেবেছে বোকা লোক, যা বোঝাবে তাই বুঝবো।